একদিন সকালে টিয়া পাখি গাছের ডালে বসে গান গাইছিল। হঠাৎ নিচ থেকে কবুতর ডাক দিয়ে বলল, টিয়া ভাই, গানটা তো দারুণ, কিন্তু আমাদের খাবার তো আজ খুঁজেই পাচ্ছি না। এখনই ঝোপের ভেতর থেকে ছোট্ট ইন্দুর দৌড়ে বের হয়ে বলল, আমি একটা জায়গা জানি, ওখানে অনেক ভুট্টা আর দানা পড়ে আছে। তিনজন মিলে সেই জায়গায় গেল, কিন্তু পথটা ছিল কাটা ঝোপে ভরা। টিয়া সামনে থেকে পথ দেখালো, কবুতর তার দানা দিয়ে কাটা সরালো, আর ইন্দুর নিচ দিয়ে দৌড়ে গর্তের রাস্তা দেখালো। কিছুক্ষণ পর তারা নিরাপদে খাবার খুঁজে পেল। সবাই মিলে খেয়ে বলল, বন্ধু থাকলে কোনো কাজই সহজ।